গুড মর্নিং ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এস হ্যাপি ফ্যামিলি ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো এইভাবেই ভালো থেকো। এই দেখো সকাল সকাল চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আমি বিছানা গুছোচ্ছি, বিছানার অবস্থা দেখো কী হয়ে আছে। তো সকালে ওদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি এই বিছানা গুছানো থেকেই স্টার্ট করি আমার ঘরের কাজকর্ম। তো সকালে যা যাবতীয় থাকে, ঝাঁটপালা, নাস্তা করা, টিফিন ওদেরকে দেওয়া, ওদেরকে গুছানো, ওইগুলোই করে রাখি। বাদ বাকি ওদেরকে স্কুল পাঠানোর পরই স্টার্ট করি। তো দেখো গল্প করতে করতে আমার বিছানাটা গুছানো হয়ে গেল। তো এবার বালিশগুলো গুছিয়ে দিই সব এক এক করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত আমার সাথে থেকো। এই যে বিছানা টিছানা গুছিয়ে ঘর দুয়ার ভালো করে ঝাঁট দিয়ে, তো আমি বাইরেগুলোই সকালবেলায় ঝাঁট দিই, ঘরের ভিতরগুলো দিই না, আবার নোংরা হয় বিছানা ছেড়ে, এর জন্য। তো এই দেখো আমি ঝাঁটপালা দিয়ে চলে এলাম ঘরটা মুছতে। তো ঘরগুলো ভালোভাবে মুছে নেব। আর আমার অবস্থা দেখো, পুরো সকাল থেকে উঠে আমি চুলে চিরুনি পর্যন্ত লাগাই না, তো কি অবস্থা হয়ে আছে, খেপি হয়ে আছি। তো একবারে স্নান টান করেই পরিষ্কার হব। তো চলো আমি ঘরটা মুছে ফেলি। এই দেখো চলে এসেছি আমাদের এই যে বাইরের দুয়ারটা আছে সরু করে, ওই দুয়ারটা মুছতে। তো দুয়ারটাও আমার মোছা কমপ্লিটই হয়ে গেছে। এবার বাসন ধুতে যাব। এই দেখো চলে এসেছি। বাসন ধোয়ার আগে ভাবলাম যে কাপড় জামাগুলো একটু ভিজিয়ে রাখি, তাহলে কি হয়, আগে থেকে ভিজলে একটু ছেড়ে যায় ভালো। আমার মনে হয় এরকম, যে আগে থেকে বেশিক্ষণ ভিজানোর ফলে কাপড় জামাগুলো বেশি আর ইয়ে করতে হয় না, তাড়াতাড়ি ছেড়ে যায়। যদিও এগুলো খুব নোংরা নয়, এগুলো রোজের পরার জামা কাপড়। তো একবার করে যখন ধুই, নর্মা দিয়েই ধুয়ে নিই। আর এইগুলো আছে ওদের স্কুল ড্রেস। তো আজকে বুধবারে ওদের স্কুল ড্রেস থাকে না, ঘরের ড্রেসই থাকে। তো এর জন্য স্কুল ড্রেসগুলো খুলে গিয়েছিল। তো সেগুলো সপ্তাহে দুবার করেই ধুই, একবার বুধবার, একবার রবিবার। তো স্কুল ড্রেসগুলোও ভিজিয়ে নিলাম। তো এই দেখো বাসন নিয়ে চলে এলাম আমি, বাসনের পাহাড়। তো সকালের বাসন এগুলো। তো দেখো বাসনগুলো আমি ধুয়ে নিই। তো চলো। এই যে আমার সব বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে, আর কাপড়গুলো আমি দেখলে ভিজে দিয়েছি, ওগুলোও কেচে ফেলেছি। তো আমি খুব ভিজে গেছি, আমি স্নানটা সেরে ফেলি। স্নান সেরে চলে এলাম পুজো করতে। এই দেখো, তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে রান্নার জন্য এই যে কাটছি পেঁয়াজ। তো পেঁয়াজ কাটতে আমার বুড়া হাল হয়ে যাচ্ছে। এই দেখো প্রচণ্ডই চোখ জ্বালা করছে। তো চলো আমি এবার রান্নাটা চাপিয়ে ফেলি। সবার প্রথমে চালটাই ধুয়ে নিচ্ছি, ভাত চাপাবো। তো দেখো আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার করে।
এই দেখো আমি তরকারি চাপিয়ে ফেলেছি। তরকারির জন্য ডুমো ডুমো করে আলু কেটে ভেজে নিচ্ছি। তো আজকে বুধবার, শ্রুতির পাপার ছুটির দিন আজকে। তো আজকে আমাদের চিকেন হবে। তো এই দেখো এর জন্য আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার যেমনভাবে চিকেন বানায় রেগুলার, তো সেইভাবেই বানিয়ে নেব। তো এই দেখো আমরা খেতে বসে গেছি। আমরা আজকে রাঁধলাম চিকেন আর ভাত। দেখো হয়ে গেল বিরিয়ানি। তো আমি কোনো জাদু করিনি, এটা দিয়ে গেছে শ্রুতির পাপার কাকার বাড়ি থেকে। তো দেখো এই মাত্র আমরা খেতে বসছি আর দিয়ে গেল। তো ভাবলাম বিরিয়ানিটা আগে খেয়ে নিই, আমাদের ভাত আর মাংসটা নয় রাত্রিরেই খাওয়া যাবে। এই দেখো শ্রুতি চলে এলো টিউশন থেকে, এখন বাজে 4টে। তো শ্রুতির আজকে ডান্স ক্লাস নেই। দেখো ওর পাপার তো ছুটি, পাপা শুয়ে আছে, তো বিরক্ত করছে, বলে আমাকে মাঠে নিয়ে চলো, মাঠে খেলতে যাবে। তো একটু শুতেও দিচ্ছে না, আর ওর পাপা তো বড় বড় হাই তুলছে। আর এদিকে দেখো বৈকালের কাজকর্ম সারতে সারতে সন্ধ্যে দিতে সন্ধ্যা হয়ে গেল।
তো এই সন্ধ্যাবেলাতে আমি এই ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে আর টাইম হয় না সকাল থেকে। তো ঠাকুরের বাসন মাজতে গেলে পুজো দিতেও অনেক বেলা হয়ে যায়। তো এই জন্য আমি আজকেই মেজে রাখছি সব বাসন। তো এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেই যে রোস্টের গোলাপ গাছটা, তো দেখো কত সুন্দর দুটো ফুল ফুটেছে। আর ওই দিকেরটা আমাদের আগেকার আনা, তো ওই দিকেরটা একটাই কুঁড়ি ফুটেছে, এখনও পর্যন্ত ফোটেনি। এই দেখো আমার ঠাকুরের বাসনপত্র সব মাজা হয়ে গেল। তো দেখো কত সুন্দর চকচক করছে। তো বৃহস্পতিবারে এরকম ঠাকুরের বাসন চকচক করলে বেশ ভালোই লাগে দেখতে। তো চলো ওদেরকে কিছু খেতে দিয়ে আমি পড়তে বসাই, সন্ধে হয়ে গেছে। তো এই দেখো ওদেরকে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি। তো শ্রুতি একটু বদমাইশি করছে, তো ওদেরকে আমি পড়িয়ে নিই। চলো, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো বাই বাই।